আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিস ইজ স্বপ্নিল ফ্রম আনবক্স and welcome to another brand new video. আজকে আপনাদের জন্য বাজেট সেগমেন্টের আরও একটি IEM এর ফুল ডিটেইল রিভিউ নিয়ে এসেছি and the model is KZ ZEX. এটা সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন এবং I think এটা KZ এর one of the best IEM so far. Not only that, I think এই প্রাইস সেগমেন্টে one of the best. এইটার প্রাইস অ্যারাউন্ড $20 থেকে $22 মধ্যে রাইট নাও। আমি পারচেজ লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এটা আলিএক্সপ্রেস থেকে পারচেজ করতে পারেন। লিঙ্ক উইল বি ইন দ্য ডেসক্রিপশন। এই প্রাইস সেগমেন্টে কেন আমি এটাকে ওয়ান অফ দি বেস্ট বললাম তা জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সো উইদাউট এনি ফার্দার ডিউ, লেটস বিগিন দ্য শো। KZ ZEX এই IEMটির প্যাকেজিং KZ এর টিপিক্যাল IEM এর মতোই প্রোভাইড করেছে। সো খুব বেশি কিছু বলার নেই এইটার প্যাকেজিং নিয়ে। আনপ্যাক করে ফার্স্টেই পাচ্ছি আমাদের IEM এর ইয়ারশেল দুইটি। ইয়ারশেলটিতে টোটাল 3টি কালারের অপশন রয়েছে। আমাদের কাছে রয়েছে গ্রাফাইট কালার, অন্য দুইটি হচ্ছে রোজ গোল্ড অ্যান্ড ব্ল্যাক। কম্পার্টমেন্টটির নিচে ফার্স্টে পাচ্ছি হোয়াইট কালারের ডিফারেন্ট সাইজের সিলিকন ইয়ার টিপস এবং ইয়ার টিপসগুলোর কোয়ালিটি বেশ ডিসেন্ট। দেন রয়েছে ডিটাচেবল কেবল অ্যান্ড লাস্ট বাট নট দ্য লিস্ট ইউজার ম্যানুয়াল। ওকে, ZEX এর ফেস প্লেট হচ্ছে অ্যালুমিনিয়ামের। ফেস প্লেটের উপরে KZ এর লোগো খোদাই করা রয়েছে, প্লাস ডিজাইনের জন্য 3টা লাইনও খোদাই করা রয়েছে। ডিজাইন অ্যান্ড লুকস ওয়াইজ KZ ZEX is neat and clean. মেটাল ব্যাকপ্লেট আর প্লাস্টিক শেলের কোয়ালিটি এবং ফিনিশিং ওয়াজ প্রিটি গুড। আর ডিটাচেবল কেবলটি নিয়ে বলতে গেলে রয়েছে এল শেপের 3.5mm জ্যাক হুইচ ইজ গোল্ড প্লেটেড। জয়েন্টে রয়েছে বেশ ভালো স্ট্রেন রিলিফ এবং 2 কোরের এই SPC ওয়্যারটির কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। উপরের দিকে আসলে পেয়ে যাচ্ছি ওয়াই স্প্লিটারটি এবং তার উপরের দিকে আসলে পেয়ে যাচ্ছি প্লাস্টিক ম্যাটেরিয়ালের কন্ট্রোল প্যানেলটি। আই পার্সোনালি থিঙ্ক কন্ট্রোল প্যানেলের জয়েন্টগুলোতে এক্সট্রা প্রোটেকশন দেওয়া উচিত ছিল। কন্ট্রোল প্যানেলটিতে রয়েছে ওয়ান সিঙ্গেল মাল্টিফাংশনাল বাটনটি বেশ টেকটাইল ফিল দেয়, কোয়ালিটি আমার কাছে ডিসেন্টই মনে হয়েছে। অ্যান্ড ব্যাকসাইডে রয়েছে একটি মাইক্রোফোন। সো ওভারঅল KZ ZEX এর ওয়্যারটির কোয়ালিটি আমার কাছে প্রাইস অনুযায়ী বেশ ডিসেন্ট মনে হয়েছে। সো উইদাউট এনি ফার্দার ডিউ, চলুন আমরা KZ ZEX এর বিল্ট ইন মাইক্রোফোনের কোয়ালিটিটা লিসেন করে আসি। ওকে, এখন যে সাউন্ডটি আপনারা শুনতে পাচ্ছেন তা রেকর্ড করা হচ্ছে KZ ZEX এর বিল্ট ইন মাইক্রোফোন থেকে এবং আমি আমার বাড়িতে রাত অলমোস্ট 12টা বাজে এখন শ্যুট করতেছি, যার কারণে হয়তো নয়েজ আপনারা অনেক কম শুনতে পাচ্ছেন। যদিও আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন অ্যাটলিস্ট ইনডোর কন্ডিশনে এটা কি ধরনের সাপোর্ট আপনাদেরকে দিতে পারে। নাও ফিটিং অ্যান্ড কমফোর্ট। KZ ZEX মেটাল বিল্ড হওয়া সত্ত্বেও এটার ওয়েট খুব একটা বেশি না। সাইজের দিক থেকে কম্পেয়ারিং উইথ মোস্ট অফ দ্য IEM ইন দ্য মার্কেট, KZ ZEX এর সাইজ বেশ ছোটো। বিকজ অফ দোজ টু রিজন এটা ইয়ারে খুবই সুন্দর করে ফিট হয়। লং টাইম লিসেনিং এক্সপিরিয়েন্স খুবই বেটার ছিল, কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হয়নি, কোনো ধরনের কোনো ডিসকমফর্ট ফিল করিনি। আর পারফেক্ট ফিটের কারণে নয়েজ আইসোলেশনও বেশ ভালোই পাচ্ছিলাম। প্রাইস অনুযায়ী ইটস ভেরি ডিসেন্ট। নাও দ্য মোস্ট ইম্পর্টেন্ট পার্ট অফ দিস ভিডিও, দ্য সাউন্ড কোয়ালিটি। ওয়েল, ফার্স্ট অফ অল বলতে চাই ইটস এ ভেরি ইজি টু ড্রাইভ IEM। সো KZ ZEX ইউজ করার জন্য আপনাদেরকে কোনো এক্সট্রা ডেক অর অ্যাম্প পারচেস করতে হবে না। ড্রাইভারের ক্ষেত্রে KZ ZEX এ বেশ ইন্টারেস্টিং অপশন তারা চুজ করেছে। তারা প্রোভাইড করেছে 10mm একটি ডাইনামিক ড্রাইভার অ্যান্ড a 6.8mm ইলেকট্রোস্ট্যাটিক ড্রাইভার। ওকে, KZ ZEX হ্যাজ স্লাইটলি V-shaped সাউন্ড সিগনেচার। বেস সেকশন নিয়ে বলতে গেলে বেসের রেসপন্স ইজ মোস্টলি মিড বেস ফোকাসড। সাব বেসের রাম্বল খুব একটা প্রমিনেন্ট না। বেসের টেক্সচার বা ডিটেইল বেশ ডিসেন্টই মনে হয়েছে আমার কাছে, বাট স্টিল আমি বলবো অনেক বেস লাভারদের জন্য এটা আইডিয়াল না হতে পারে, বিকজ আমার কাছে মনে হয়েছে আপার বেসের এমফেসাইজ ইজ এ বিট টু মাচ অ্যান্ড ডেফিনেটলি এটার কারণে সাব বেসের ডিটেইলের উপর অনেক ইম্প্যাক্ট ক্রিয়েট হয়। নাও দ্য মিডস। KZ ZEX এর মিডস ইজ স্লাইটলি থিনার। অন্যান্য KZ এর IEM এর সাথে কম্পেয়ার করলে এটা স্লাইটলি ডিফারেন্টলি টিউন করা হয়েছে। মেল অর ফিমেল ভোকালে বেশ ভালো ডিটেলসই রয়েছে, স্পেশালি ফিমেল ভোকালে। ভোকাল খুব একটা শাউটি লাগে না, যার কারণে খুব একটা ফেটিগ ফিল হয় না। বাট আপার মিড সাউন্ড সাপ্রেসড ইন হাই পিচড ভোকালস, যার কারণে ভোকালের এনার্জিটা স্লাইটলি রুলড অফ মনে হয়। নাও দ্য ট্রেবল। ইট হ্যাজ কোয়াইট ইন্টারেস্টিং ট্রেবল রেসপন্স। ট্রেবল হ্যাজ কোয়াইট ডিসেন্ট স্পার্কল। মডারেট লিসেনিং ভলিউমে ট্রেবলে খুবই সুন্দর অ্যাটাক রয়েছে। সাউন্ডে অনেক ডিসেন্ট ক্রিস্পিনেস রয়েছে, যার কারণে KZ ZEX এর ট্রেবল সেকশন আমার কাছে বেশ ভালোই লেগেছে। লং টাইম ইউজে ফেটিক বা মাথা ব্যথা এগুলো কোনো প্রবলেম ফেস করতে হবে না। বাট হাই ভলিউমের ট্রেবলটা অনেক হার্শ হয়ে যায় এবং ওভারঅল KZ ZEX এর সাউন্ডে অনেক ডিস্টরশন ফিল করা যায়। আর সাউন্ড স্টেজ নিয়ে বলতে গেলে ইটস বিলো অ্যাভারেজ। আর ইমাজিং হচ্ছে শুধু লেফট অ্যান্ড রাইট, খুব একটা বলার কিছু নেই এই দুইটা জিনিস নিয়ে। সো ইন মাই ওপিনিয়ন KZ ZEX ইজ এ ভেরি প্রমিসিং IEM ইন ইটস প্রাইস সেগমেন্ট। এইটার ইলেকট্রোস্ট্যাটিক ড্রাইভারের কারণে অনেকের কাছে এটা অনেক ডিফারেন্ট লাগতে পারে।
সো আমি আপনাদেরকে সাজেস্ট করব এটা পারচেস করার আগে ট্রাই করে অবশ্যই দেখে নেবেন। আই পার্সোনালি থিঙ্ক কেজেড ZEX আন্ডার $20 আইএমগুলোর মধ্যে এইটা টপ 5-এ রাখার মতো একটি আইএম। যদি এটার বেস অ্যান্ড মিড সেকশন আরও নাইসলি টিউন করা হতো, ডেফিনেটলি এইটাকে টপ 2-র মধ্যে রেকমেন্ড করা যেত। আই হোপ কেজেড এই জিনিসগুলো নিয়ে কাজ করবে এবং ইন ফিউচারে এইটার আপগ্রেডেড ভার্সন নিয়ে আসবে। সো আশা করি কেজেড ZEX সম্পর্কে আপনাদেরকে সম্পূর্ণ আইডিয়া দিতে পেরেছি। ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে প্লিজ হিট দ্য লাইক বাটন, অলসো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো আসাম ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।